ইউরোনিক্স কোম্পানির osmo মডেল। osmo মডেলটা খুব হাই সাকশন চিমনি, যেটা হচ্ছে 1800 সাকশন পাওয়ার এবং পুশ বাটন। এটা লাইটের সুইচ, এটা ক্লিনিংয়ের জন্য ফাস্ট, মিডিয়াম, লো, এটার জন্য অফ। টোটালটা স্টেনলেস স্টিল বডি, নিচের পোর্শনটা গ্লাস ফিনিশিং করে মালটা তৈরি রয়েছে। এবং এই যে সাকশনটা যেটা আমরা মুখে বলছি, শুধু বলছি না, আমরা তার জন্য একটা প্রুফ দেখাবো। মেশিনটা এই মুহূর্তে চলছে, আপনারা দেখুন। এত বড় একটা জলের কার্টুন সে ধরে রাখবে মেশিনটাকে। দেখুন সাকশনটা দেখুন, বুঝতে পারবেন। দেখুন মেশিনটা ধরে রয়েছে পেটিটা, এত ভালো সাকশন। খুব দেখুন, আমরা মেশিনটাকে অফ করছি, অফ করার পর দেখুন কার্টুনটা ছেড়ে দেবে। আবার অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? এই যে অফ করলাম, দেখুন পড়ে যাচ্ছে, এই দেখুন পড়ে গেল কার্টুনটা। আবার অন করব, দেখবেন কার্টুনটা ধরবে, দেখে নিন। এই দেখুন বন্ধুরা, এই যে কার্টুনটা ধরছি, ধরে আছে। খুব ভালো চিমনি। যদি কারো লাগে আমাদের নাম্বারে ফোন করুন। বাড়ি হোম ডেলিভারি ফ্রি, ডেমনস্ট্রেশন ফ্রি। দেখুন এটা একটা ওয়াটার পিউরিফায়ার ইনস্টলেশন কিট আছে, যার মধ্যে মেমব্রেন, স্পান, হাউজিং, আদার্স কিট সবই রয়েছে। এটাকেও দেখবেন মেশিন ধরে রাখবে, এতটা ভারী লোড নিয়ে। আমরা এটাকে ক্লোজ করছি, ক্লোজ। হ্যাঁ, মেশিনটা দেখুন, আবার স্টার্ট করলাম। এই যে স্টার্ট করলাম, দেখুন এই ভারী কিটটা এ ধরে রাখবে। এবার বন্ধ করে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। এই দেখুন পড়ে গেল, অনেক ভারী এটা।